কিছু খায়নি না? পেয়ারাও খায়নি, ডিম সেদ্ধও খায়নি। দোকানে নিয়ে গেলাম, বলি কি খেয়ে, কিচ্ছু নেয় না। মা বুঝি একটা হাতে নিয়ে বসে আছে। মা মামা বুঝিটা খাও না গোপাল। ক্যাডবেরি নিয়েছে ও গোপাল, আর দুটো লজেন্স নিয়েছে, সব হাতে নিয়ে রেখেছে। খাচ্ছে না, কিছু খাবে না? হ্যাঁ, লজেন্সটা কেটে দাও, কিছু খাবে না? খাবে না লজেন্সটা কিছু? ভালো লাগবে, খাও। মা বুঝি খাবে? খাবে না? দুষ্টু পাজি মাথায় ঘুরছে। পিঁমড়ে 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 মাথায় মা কি চিন্তায় আছে। খুব সমস্যা, মুখ একেবারে ছোট হয়ে গেছে। চোখগুলো দেখো না, একদম ছোট্ট হয়ে গেছে। মানে যখন জ্বরটা উঠছে না, পুরো একদম সারা শব্দ নেই, একদম চুপচাপ শুয়ে আছে। আর গা কি গরম, বিরক্ত হয়ে যাচ্ছে, খাওয়ার কথা বলতে পারি। চুল কাটি করবে না? চুল কাটবে না, পরে ভালো হয়ে গেলে কাটবে। আপেল না, পেয়ারা, সে সুন্দর পেয়ারা আছে, খাবে না? খাবো না। খাবো না। শসা খাবে না? কিচ্ছু খাবো না। খালি না, চুপ করো, বোকা মনে থাক। কি অসুবিধা হচ্ছে? কাশি হচ্ছে, আর কিছু খেতে পারছি না। জ্বরটা এখনো কাশি থামছেই না, আর মাঝে মাঝে টলে যাচ্ছে, মানে এত দুর্বল হয়ে গেছে। আর উপরেরটা পাওয়া যাচ্ছে না। সাইজের ভাবটা কমে আসবে, দুবার ক্যাপারিং করে কমাবে। হ্যাঁ, আর এটা একবার সন্ধ্যে দিই। কোয়েলের প্রচণ্ড জ্বর এবং কাশি হচ্ছে, সেই জন্য ডাক্তারখানায় নিয়ে এসেছিলাম। অনেক রকমের ওষুধ দিয়েছেন, বললো এগুলো খাওয়ান, খাওয়ানোর পরে আবার যদি না কমে তাহলে লেবুলাইজার দেওয়াতে হবে। প্রচণ্ড শরীর খারাপ, কিছু খেতে পারছে না, একদম নেতিয়ে পড়েছে। কোয়েল মুখটা হাসি নেই, খালি জল খাচ্ছে, আর কিছু খাবার খেতে পারছে না। সবসময় কাশি হয়েই যাচ্ছে। অ্যাপেল জুস তো প্রিয়, অ্যাপেল জুস, ম্যাঙ্গো জুস প্রিয়, সেই জন্যই অ্যাপেলের জুসটা খাচ্ছে। ওআরএস লেখাই আছে। একটু খা, আর একটু খেলো, ওটু খেয়েছি, আর একটু খা। হ্যালো, কোয়েলের কিছু হলে আমাদের ঘরে একদম সবাই চুপচাপ হয়ে যায়। আর খেয়াল না বাবা, কেমন খেতে বলে দাও। হেবি ভালো, এইটা পাই সাড়া নেই। ওয়ারেস এর কথা বলেছিলেন, কিন্তু ও তো নুন চিনির জল গুলে দিলে খেতে চায় না। মুখ কেমন কেন করে, পাউডার নেয় দিয়ে না, খায়? একদম ওয়ারেস এর জল শুনতেই চায় না। ওই জন্য ডাক্তার বইটা দিল যে এই হেলথ ড্রিঙ্কসটা খাবে, কারণ ম্যাঙ্গো জুস কিংবা অরেঞ্জ জুস আমরা দেখতে তো খাবে। এই ওষুধটা দিয়েছে, এটা হাফ চামচ করে দিনে 3 বার। অমনাক্লোটিল। হ্যাঁ, আর এটা 5 ml করে দিনে 3 বার খাবার পর, সবই খাওয়ার পর, কারণ বাচ্চাদের ওষুধ। আর এইটা খাওয়াতে বলেছে। এখন যেটা আছে সেটা খাও, এখন জ্বরটা যাতে তাড়াতাড়ি ছাড়ে। 102 জ্বর আছে। ওটা
এরকম আনারস ওষুধ খাবো না, কলা দেওয়া আছে। এটা খুব সুন্দর একটু খেয়ে দেখো। হাতে নিয়ে দেখো দিদি ওষুধ খায়, কাশি দিদি হবে ওষুধ বাবা। খায়। এ দেখো। খেয়ে দেখো খেয়ে দেখো হ্যাঁ আহ কি সুন্দর ভালো খেয়ে নাও তুমি খেয়ে নাও ভালো করে বসো বসে খেয়ে নাও না না, আচ্ছা তুমি আঙুল দিয়ে দেখো, একবার দেখো আঙুলটা দিয়ে একটু খেয়ে দেখো। ওষুধ না খেলে হ্যাঁ ওষুধ না খেলে কিছু হবে না বাবা। বাবা ওষুধ খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও গোপাল আমার। ধরে খাইয়ে দাও, ধরে খাইয়ে দাও। না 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 না। দেখো না খেলে, ওষুধ না খেলে শরীর খারাপ ভালো হবে কি করে বলো বলো? আমরা আবার মিকি মাউসে যাবো। মামার কি খাবার আগে আছে? আমাকে সিরাপটা খোঁজাও। তাহলে আবার দেখে দেখে দাও। আচ্ছা আমি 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 দেখো না দেখো। একটুখানি না, একটুখানি গালে নয় দেখো। এই হিবি ভালো, হিবি ভালো। দেখেছো ওষুধ খাওয়ানো খুব কষ্টকর। একটুখানি হ্যাঁ করো, হ্যাঁ করো, একটু খেয়ে নাও বাবা খেয়ে এই নাও তো হয়ে গেছে। দেখো একবার, হ্যাঁ করো, একটুখানি হ্যাঁ করো। এই দেখো ভালো ওষুধ, দেখো ভালো ওষুধ হয়ে গেছে, হয়ে গেছে। ঘিরে না, ওটা ঘিরে না। মিষ্টি ওষুধ দিয়েছে তো। দেখো ওকে তখন বললাম না যে আমার কোয়েল তো মিষ্টি ওষুধ দাও। হ্যাঁ আমার কোয়েল কি সুন্দর খেয়ে নেয়। আরেকটু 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 ব্যাস, দেখলে যেমন আচলটা কত সুন্দর গুড গার্ল আমাদের সোনা। আর চুপ কর বাবা মানে বমিটা হয়ে ঘায়ল হয়ে গেছে আরো। আচ্ছা আমার কোলে এসো। আর আর খাও, পিঠে ফেলে দেবো, একটু পিঠে দেবো। ওরে আমার বাবা রে, ওরে আমার সোনা। এইটা